খুব কম বয়সে শুনে আমারও খুব খারাপ লেগেছিল। এমনকি আমার এখনো বিশ্বাসই হচ্ছে না আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, লাস্ট স্টেজ। ডক্টর বলে দিয়েছে আর মাত্র কয়েকটা মাস, আর তারপর শেষ। বাবা আমার থেকেও বেশি দুঃখী ছিল। আমার আপনজন বলতে আমার বাবাই। মাকে ছোটবেলায় হারিয়েছি। কয়েকদিন আগে তো বেশ ভালোই ছিলাম, বন্ধুদের সাথে আড্ডা, কলেজ, ফুচকা, খেলার মাঠ, সব কেমন যেন দুঃস্বপ্নের মতো লাগছে। আমার নাম পৃথ্বীরাজ চৌধুরী। আমার কবিতা লিখতে খুব ভালো লাগে। এই যেমন গত সপ্তাহে একটা কবিতা লিখেছিলাম, শিশু দিবসের করুণ বার্তা। সমাজটা অন্ধকারে ভুক্তভোগী, অন্ধকারের রেশটা কাটতে পারেনি এখনো। এই শীতের ভোরে পথের ধারে উলঙ্গ বেশে শিশুরা খেলা করে, লাইন বেয়ে ব্রিজের ধারে শুয়ে থাকে, পায়ের কাছে লুটিয়েও পড়ে। স্টেশনের কচিকাচারা, তাদের চোখ দুটো ক্ষুধার্ত, তারা ভিক্ষে চায়। শরীরের নানান জায়গায় তাদের ক্ষতবিক্ষত, কাজলে ভরা গোটা শরীর। তাদের একটা ছেঁড়া কাপড়টুকু জোটে না। সমাজে তখন বোধটুকু আসে না, চোখ ফিরিয়ে পাশ কেটে চলে যায়। আজ 14 নভেম্বর, শিশু দিবস। আজ সবার বোধ জেগেছে। আমি আরও কবিতা লিখতে চাই, আরও। হয়তো সেগুলো কোথাও ছাপানো হবে না, কিন্তু আমি লিখতে চাই। কিন্তু এই ব্যস্তময় শহরে আর ভালো লাগছে না। জীবনের শেষ পর্যায়ে এই প্রকৃতিকে একটু দেখতে চাই। এই প্রকৃতির শব্দ আমি শুনতে চাই, একা। হাতে খুব কম সময় আছে, তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম আমার প্রিয় ডায়েরি আর ক্যামেরাটা নিয়ে। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙ্গ ফেলি ঘাটে ঘাটে, নঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নঙর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া
আচ্ছা, আপনারা কোনোদিনও গাছের পাতার শব্দ শুনেছেন, বা জলের শব্দ, কিংবা পাখির শব্দ? কি সুন্দর, তাই না? আসলে আমরা প্রকৃতির এই সুন্দর উপহারগুলিকে কোনোদিনও ঠিকমতো অনুভবই করিনি। ধ্বংসের লীলার মধ্যেও সৃষ্টি হোক প্রেম ভালোবাসা। আগুনটা এখন বড়ই হিংস্র, দাও দাও করে জ্বলছে মান যোগ হুঁশ। এখন জলেও বিষ মিশেছে, দাঙ্গা বেঁধেছে নিজেদের মধ্যে। আবার শুরু হয়েছে ৭১-এর হানাহানি। এবার তবে বাংলা নয়, জ্বলছে গোটা দেশ। পথে পথে হচ্ছে খুন, রাস্তায় রক্তের ছড়াছড়ি। হে প্রভু, করো হাতে বলি তোমায়, দাঙ্গা অনেক বেঁধেছে। আগুনে জ্বলেছে শহর, সৃষ্টি হয়েছে ধ্বংসলীলা। এবার তবে শান্তির দূত পাঠাও, সৃষ্টি হোক প্রেম ভালোবাসা। হ্যালো বাবু। হ্যাঁ বাবা। কি হয়েছে বাবু? আবার সর্দি জোরালি নাকি? কি করবো বলতো তোকে নিয়ে আমি? আরে না না বাবা, তেমন কিছু নয়, ওই একটু ঠান্ডা লেগেছে, কিছু হবে না। শোন বাবু, আমার কাজ শেষ হয়ে গেছে, আমি আর কিছুদিনের মধ্যেই তোর কাছে ফিরে আসবো।
তুই নিজেকে একদম একলা ভাববি না কিন্তু। বাবা, কিছু খেয়েছো? হ্যাঁ, এই তো পেট পুরে খেলাম। ও, আর তুই খেয়েছিস? হ্যাঁ হ্যাঁ বাবা। খাওয়া দাওয়া ভালো মতো করিস কিন্তু বাবু। ঠিক আছে বাবা, রাখছি। হ্যাঁ, আচ্ছা, খেয়াল রাখিস। হ্যাঁ বাবা, তুমিও নিজের খেয়াল রেখো। পিত্তি, দীপ, আয়। মেনি মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে পিত্তি। হ্যাপি বার্থডে। বাবা, তোর মনে ছিল? হুম, থ্যাংক ইউ। কি সুন্দর ওয়েদার, তাই না? আচ্ছা, তোর এই যাত্রায় আমাকেও সামিল কর না। না, এই যাত্রা শুধু আমার শেষ যাত্রা। কিন্তু কোনো কিন্তু নয়। ঠিক আছে, তুই যখন বলছিস তোকে আর জোর করবো না। এই গিফটটা তোর জন্য। থ্যাংক ইউ ওয়ান্স অ্যাগেন। খেয়াল রাখিস নিজের। আজ তাহলে আসি। ভালো থাকিস। তুইও ভালো থাকিস। আমিও তোমাদের মতো, দেখো, আজ আমিও তোমাদের মতো। এই জগতের নতুন রূপ আজ আমার সাথেও নদ মিশেছে। আমি আর একা নই। মনে আছে তোমরা বলেছিলে আমি উন্মাদের মেয়ে, সমাজের রীতিনীতি কিছুই বুঝি না। আমি বুঝি না খোলা আকাশে মেঘের সাথে লুকোচুরি খেলা, রাতের জোনাকির আলোয় মগ্ন হতে। তবে তোমাদের নীলমাধবের মতো নর না হলেও সেই সভ্য নেত্রহীন যুবক তো রয়েছে। আমি বুঝি পূর্ণিমার চাঁদ, যেখানে স্রোতস্বিনীর ধারা বয়েই চলেছে। আর আমি অবদ্ধ, আমিও তোমাদের মতো।
তো অনেকদিন আগেই মারা গিয়েছিলাম বাবা, যেদিন থেকে আমার চোখে চশমা আর তুমি আমাকে দেখতে আসোনি। শুধু এসেছিল তোমার মিথ্যে আশ্বাস। হ্যালো বাবা, তুমি কবে আসবে? আমার বড্ড একা একা লাগে। এই তো পরের মাসে তোর জন্মদিনের দিন আমি হাজির হয়ে যাব। কেমন? সত্যি? সত্যি সত্যি সত্যি। The number you are trying to reach is currently unavailable. Please try again later. কিন্তু তুমি আসোনি। মা যাবার পর তুমিও আমায় ছেড়ে চলে গেলে। তাই আজ আমার সব কিছু মিলিয়ে দিয়ে গেল এই প্রকৃতির মাঝে। এছাড়া আর কোনো পথ ছিল না আমার কাছে। ভালো থেকো। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া জ্বালা দিবানিশি দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে আমার এত সাধের মনোবোধ আয় রে কি জানি কি করে।
সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া এই না পথ ধইরা আমি কতই জেগেছি চইলা একলা ঘর